বলবে তো আবার। হাই গাইস, দেখো এই পকোড়া ভাজি, এই পকোড়া না, পাঁপড় ভাজি, এই পাঁপড় সোশ্যাল মিডিয়াতে ছাড়বো। হয়েছে হয়েছে তো, হুম। তাহলে খুলি। ঠিক আছে, এই ঠিক আছে, ঠিক আছে। পোড়া একবারই কটা। হ্যাঁ, এতে ঢালতে হবে, এতে ঢালবো। হ্যাঁ, দাঁড়া একটু, একটুখানি ইয়ে হতে দাও, একটুখানি নাড়াও নিলে দেখাচ্ছ। নিয়ে হয়ে গেল। আসলে শুনে শোনো শোনা কেন হয়েছে? হুম।